নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজ আমার লাঞ্চ মেনুতে আছে মাটন ফ্যাট কারি, সাদা ভাত, এক্সট্রা গ্রেভি, স্যালাড আর নিয়েছি মিষ্টি পাকা আম। এই আমগুলো আমাদের গাছের আম, পেকেছে হিমসাগর আম, প্রথম নতুন পেকেছে। দেখো কত সুন্দর কালার হয়েছে। তাহলে আমি খাওয়া শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করো, শেয়ার করো, কমেন্টসে জানিও কেমন লাগলো। আমটা আমি একপাশে রেখে দিচ্ছি। প্রথমে আমি খাবো মাটন ফ্যাট কারি।
এবারে খাবো আম। খুব সুন্দর গাছ পাকা আম। হিমসাগর আম, হিমসাগর আমই আমার সব থেকে ভালো লাগে। আমার খাওয়া হয়ে গেল। তোমরা সকলে ভালো থেকো, আর প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই বাই।